ছিদ্র নিরঞ্জসীম অন্ধকার, অগাধ শূন্য ঘিরে আছে চারধাম। জাগ্রত শুধু আমি, বিশ্ব নিদ্রা মগ, সৃজন ছন্দে মগ্ন নন্দে গড়লাম ভুবন। আমি কুষ্মাণ্ডা, আমি গড়লাম ভুবন, আমি গড়লাম ভুবন। সূর্য আমি লহ ভক্তি, দাও আমারে প্রবল শক্তি। আর যেন মা হতে পারি সকল গ্রহণে, আমার তেজে ভরুক জীবন, মানব পশু আর তৃণগহন। দগ্ধ যেন না করি মা কারেও দহনে, দগ্ধ যেন করি না মা কারেও দহনে। আমার দেখতে দিলাম তোকে, স্থান দিলাম অসীম লোকে। দাবি মানে দায়িত্ব তার রাখি স্মরণে, রাখি স্মরণে। চন্দ্র সূর্য গ্রহ তারা মম শক্তির বিবিধ ধারা। সৃজন ছন্দে মগ্ন আনন্দে গড়লাম যে আমি কুষ্মাণ্ডায়, আমি গড়লাম যে ভুবন, গড়লাম যে ভুবন। আমি আজ থেকে বহু হব এই সংকল্প করি। এই জগৎকে সৃজন করার জন্য আমি আমার বাক শক্তি মহাসরস্বতীকে প্রকট করছি। আপনি মহাবিদ্যা, মহাবাণী, বাক তথা মহাসরস্বতী নামে খ্যাত হবেন। কুষ্মাণ্ডা মাগো শক্তিময়ী, তুমি শক্তিময়ী। কুষ্মাণ্ডা মাগো আধার জয়ী, তুমি আধার জয়ী। আমি মহাসরস্বতী, তোমার মহিমায় ব্রহ্মাণ্ড পালন করি। তোমারই আকার, তোমারই আকার। এবার আমি নিজের বৈষ্ণবী শক্তি হিসেবে সৃষ্টি করছি মহালক্ষ্মীকে। হে দেবী মহালক্ষ্মী, আপনি বৈষ্ণবী শ্রী কমলা নামে খ্যাত হবেন। হে মাতা কুষ্মাণ্ডা, জগতের সৃজন যে তব মহিমা। আমি মহালক্ষ্মী রূপে পরিচিতা, তোমারই শক্তিতে আমি শোভিতা। হে মাতা কুষ্মাণ্ডা। আমি স্বয়ং শিব শক্তি, তাই জগতে শিব ছাড়া পুরুষ নেই এবং আমি ভিন্ন মোহিনী নেই। আমি স্বয়ং পূর্ণ মূর্তিতে শিবের সঙ্গে যুক্ত হব, আর সেই রূপ জগতে
কালী নামে খ্যাত হবে। কুষ্মান্ডা মাগো তুমি আধার গ্রাসিনী, আমি মহাকালী, আমি অসুর নাশিনী, তোমারই কৃপায় আমি অসুর হলো রে। সর্বকালে সর্বজয়ী সকল যে রণে, সকল যে রণে, সকল যে রণে। সৃষ্টি স্থিতি বিনাশে আমারি লীলা, মহাসরস্বতী হই আমি সৃজনে, মহালক্ষ্মী হই আমি পালনে, মহাকালী রূপে আমি সর্বহরণে, যুগে যুগে কালে কালে রূপে অরূপে, আমি একাকী ব্রহ্ম বিশ্বে জগতে, আমি একাকী ব্রহ্ম বিশ্বে জগতে। বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকারিণী দেবী কুষ্মান্ডা, অষ্টভুজা বা দশভুজা রূপে তিনি প্রকাশিতা। ত্রিশূল, চক্র, গদা, তরবারি, ধনুর্বাণ ধারণ করেন। দুই পাত্রে রক্ত ও মধু বহন করেন তিনি। সিংহবাহিনী এই দেবী সৃজন শক্তির উৎস। সঙ্গীতের ভৈরবী রাগের গম্ভীর সুরে আবির্ভূতা হন মা কুষ্মান্ডা।